আজ আবারও একটা বৃষ্টি ভেজা সকাল। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির মধ্যে তারের ওপর এই যে একজোড়া পাখি বসে রয়েছে। দাঁড়াও, তোমাদেরকে একটু জুম করে দেখাই পাখি দুটি। দেখো তো এই পাখি দুটিকে তোমরা চিনতে পারো কিনা। আমার দেখে যা মনে হচ্ছে এই পাখি দুটিকে সম্ভবত ফিঙে পাখি বলে। তোমরা যদি এই পাখি দুটির নাম জেনে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমাকে জানিও।